এখানে এই লোকটি একটি ফাস্টফুডের দোকানে এসে বলে, ভাইয়া দুটো পিৎজা রেডি করে দাও তো। দোকানদার বলে, আচ্ছা ঠিক আছে দিচ্ছি। এরপর পিৎজাটা নিয়ে লোকটি তার মেয়েকে বলে, ছুটকি এখানে আর কি করতে খাবে, চলো ঘরে গিয়ে খাই। মেয়েটি বলে, আচ্ছা ঠিক আছে বাবা। এরপর লোকটি আবার দোকানদারকে বলে, ভাইয়া আরো একটা পিৎজা প্যাক করে দাও তো। তারপর দোকানদার আরো একটা পিৎজা দিয়ে দেয়। তখন মেয়েটি বলে, বাবা তুমি এই পিৎজাটা কার জন্য নিয়েছো? লোকটি বলে, এটা তোমার মায়ের জন্য নিয়েছি। মেয়েটি বলে, তুমি তো আমার মায়ের জন্য নিয়েছো, কিন্তু তোমার মায়ের জন্য নিলে না কেন? এ কথা শুনে লোকটি বলে, আরে ছুটকি তোর দাদির তো দাঁতই নেই, তাহলে সে কেমন করে খাবে? তখন মেয়েটি বলে, বাবা ছোটবেলায় তোমারও তো দাঁত ছিল না, তাই বলি কি ছোটবেলায় দাদি তোমাকে খাওয়ায়নি? আর আজকে দাদির দাঁত নেই বলে তাকে তুমি খাবার দেবে না বলছো? এরপর লোকটি তার নিজের ভুলটা বুঝতে পারে। তারপর দোকানদারকে বলে, ভাইয়া আরো একটা পিৎজা দিয়ে দাও। তো বন্ধুরা, জীবনে যত বড়ই হয়ে যাও না কেন, কখনো নিজের মায়ের কথা যেন ভুলে যেও না।